ট্রেনে কাটা পড়ে মৃত্যু হলো অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। শুক্রবার ঘটনাটি ঘটেছে গঙ্গারামপুর থানার গোচিয়ার এলাকায়। ঘটনার পর রেল পুলিশ ব্যক্তির মৃতদেহ উদ্ধার করে ব্যক্তির নাম পরিচয় উদ্ধার সহ পুরো বিষয়টি খতিয়ে দেখছে। স্থানীয় সূত্রে খবর, শুক্রবার সকাল 10:45 নাগাদ রেল লাইন ধরে হাঁটছিল ওই ব্যক্তি। সেই সময় বালুরঘাটগামী গৌড় লিঙ্ক ট্রেন পিছন থেকে ধাক্কা মারে ব্যক্তিকে, যার জেরে ঘটনাস্থলে মৃত্যু হয় ব্যক্তির। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকায়। ঘটনায় খবর দেওয়া হয় পুলিশকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রেল পুলিশ। পরে রেল পুলিশ ব্যক্তির মৃতদেহ উদ্ধার করে ব্যক্তির নাম পরিচয় উদ্ধার সহ পুরো বিষয়টি খতিয়ে দেখেছে। বিষয়ে এলাকাবাসীরা জানান, ঘটনা বলতে গঙ্গারামপুর থেকে ট্রেনটা যাচ্ছিল বালুরঘাটের দিকে। লোকটা এইদিকে মুখ করে হাঁটে যাচ্ছিল, পিছন থেকে ধাক্কা মারছে। হয়তো শুনতে পারেনি, কানে একটু কম শোনে, সেই জন্য ধাক্কা মারে পড়ে যায়, মৃত্যু হয়ে গেছে। চেনা যাচ্ছে কোথায় বাড়ি? এখন তো চেনা যাচ্ছে না, এখন তো পরিচিত কেউ আসেনি বর্তমানে। এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম হচ্ছে গোচিয়া।